এই রাজু, চলে আয়, আমি তোর জন্য এই কাগজটি পাঠিয়ে দিয়েছি। আরে এটা কি? এটা মনে হচ্ছে তো আমার জন্য কেউ চিঠি পাঠিয়েছে। আরে মনে হচ্ছে আমার বন্ধু আমার জন্য ওখানে অপেক্ষা করতেছে। দাঁড়াও, এই মুরগিটিকে আগে ছেড়ে দিই। আরে মুরগিটি চলে যাচ্ছে, এই দেখো চম্পা, এদিকে মুরগিটি চলে যাচ্ছে। রাজু, আমি তোমার সব চালাকি ধরে ফেলেছি। এবার বলো, তোমার মাথায় এই আইডিয়াগুলো কে দিয়েছে? আমার কোনো দোষ নেই চম্পা, আমাকে ওই চিঠিটি দিয়েছিল। দাঁড়া, আজকে তোর একদিন কি আমার একদিন। তোকে যদি আমি আর আমার বাড়ির আশেপাশে দেখেছি তাহলে তোর অবস্থা আমি একেবারে খারাপ করে দেব। Subscribe to my channel.